শ্রী শ্রী ঠাকুর ভবাপালার আশ্রম সুকচর ভবার মহাশক্তির আশ্রয়ের বার্ষিক মহাপূজা এবং মহাসম্মেলনের এই বছর ৪১তম বর্ষ। এই অনুষ্ঠান শুরু হয়েছিল ১ মার্চ থেকে। প্রতিদিনই ভাগবত পাঠ, নামকীর্তন, ভবা সাধনা, সঙ্গীত, গুণীজন সম্বর্ধনা এবং কিছু সামাজিক চ্যারিটেবল কাজ হয়ে চলেছে। আজকে দশম দিবস, অন্তিম দিবস। সকাল 10টায় বাস্তু পূজা, বিকেল থেকেই আমাদের গানের আসর চলবে। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। ঝড়ে তুফানে রে যাব, ঝড়ে তুফানে রে যাব, তোমার দেওয়া করে খানা, গুরু আমায় করো করুণা। গুরু আমায় করো করুণা। ভব নদী ভীষণ তুফান, কেঁপে কেঁপে ওঠে পরাণ। ভব নদী ভীষণ তুফান, কেঁপে কেঁপে ওঠে পরাণ। তুমি গুরু সকলা সানি, তুমি গুরু সকলা সানি, মুশকিল যেন পড়ে না। গুরু আমায় করো করুণা। গুরু আমায় করো করুণা। গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়। গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়। তোমার পায়ে সকল পায়ে, তোমার পায়ে সকল পায়ে চরণ ছাড়া করো না। গুরু আমায় করো করুণা। গুরু আমায় করো করুণা।
সকল তীর্থ সকল কর্ম তুমি গুরু কর ধর্ম সকল তীর্থ সকল কর্ম তুমি গুরু কর ধর্ম গুরু ছাড়া কে বুঝবে মর্ম গুরু ছাড়া হাতে বুঝবে মর্ম গুরুই শ্রেষ্ঠ উপাসনা গুরু আমায় কর করুণা গুরু আমায় কর করুণা গুরু আগো তীরগতি গুরু একাধারে শিব পার্বতী গুরু আগো তীরগতি একাধারে শিব পার্বতী গুরু শ্রীমতী ভবার গুরু বিশ্বজনা সে কথা কেউ জানে না ভবার গুরু বিশ্বজনা সে কথা কেউ জানে না যে জানে সে কথা কয় না যে জানে সে কথা কয় না সে জড়িয়ে আছে পাদু থানা গুরু আমায় কর করুণা
শ্রী শ্রী ঠাকুর ভবাপাগলার আশ্রম সুখচর ভবার মহাশক্তির আশ্রয়ের বার্ষিক মহাপূজা এবং মহাসম্মেলনের এই বছর ৪১তম বর্ষ। এই অনুষ্ঠান শুরু হয়েছিল ১ মার্চ থেকে। প্রতিদিনই ভাগবত পাঠ, নামকীর্তন, ভবা সাধনা, সঙ্গীত, গুণীজন সম্বর্ধনা এবং কিছু সামাজিক চ্যারিটেবল কাজ হয়ে চলেছে। আজকে দশম দিবস, অন্তিম দিবস। সকালে বাস্তু পূজা ছিল আমাদের, যে চিরাচরিত প্রথা ভবা পাগলার বাংলাদেশ থেকে, সেই হিসাবে সকাল 10টার সময় বাস্তু পূজা হয়েছে। এবং গতকাল যে সাধু সম্মেলন ছিল, প্রায় 50টা প্রতিষ্ঠানের, কলকাতার বুকে 50টা প্রতিষ্ঠানে, কলকাতা বললে ভুল হবে, আমাদের সাঁইথিয়া, বীরভূম, বর্ধমান দূরাগত সাধু সন্ন্যাসীরাও এসেছিলেন। 50টি উপর সাধু সন্ন্যাসী উপস্থিত ছিলেন। তা দু একজন আসতে পারেননি, তার জন্যে আজকে একজন এসেছিলেন, আর গতকালও খুব সকালে একজন ঘুরে গেছেন। তা সেই জন্যে প্রতিদিনই কিছু না কিছু সাধু সম্মেলন এবং গুণীজন সম্বর্ধনা হয়। আমাদের আশ্রমের গুণীজনের প্রথম দিন 1 মার্চ যে উদ্বোধন হয়েছিল, স্থানীয় এসডিও সাহেব, মহকুমা প্রশাসক এবং সেন্ট জেভিয়ার্স স্কুলের অন্যতম কর্ণধার জ্যোতিপ্রসাদ ব্যানার্জি, পানিহাটি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং পরবর্তীকালে আমাদের খড়দার চেয়ারম্যান নীলু সরকার মহাশয়া, ক্যালকাটা ইউনিভার্সিটি ইকোনমিক্সের অধ্যাপিকা এবং অধ্যাপকরা যারা হেড অফ দ্য ডিপার্টমেন্ট, তারা সব এসেছিলেন, সুলেখক ইন্দ্রাণী মুখার্জি, সব কিছুই ডক্টর সেটের তত্ত্বাবধানে এগুলো গুণীজনদের আমন্ত্রণ। এবং প্রতিদিনই তাদের লক্ষণীয় বিষয়, সোদপুর খড়দা নিবাসী বিশিষ্ট সমাজসেবী যারা ছিলেন, আমাদের প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের সন্ধ্যাকালীন যে অনুষ্ঠান, যে ভবার সঙ্গীত বা ভক্তিগীতি পরিবেশিত হবে, বেতারা দূরদর্শন শিল্পী শ্রী রাহুল মিত্র মুস্তাফি, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপরেই আমাদের খড়দা নৃত্যাঞ্জলি ড্যান্স একাডেমি নিবেদিত নৃত্যানুষ্ঠান হবে। এবং তারপরে যে অনুষ্ঠান বাউল সঙ্গীত শ্রী মানিক হাজরাও বাসরি সম্প্রদায় সাঁইথিয়া বীরভূম থেকে এসছেন, তাদেরও আমরা পরপর একে একে মঞ্চে ডাকবো এবং তাদের অনুষ্ঠান তারা করবেন। এখন আমাদের মধ্যে রাহুলকে আমরা উপরে ডাকছি। রাহুলের সাথে যিনি সঙ্গত করবেন, কি নাম বাবা? দেবময় পাল সঙ্গে সঙ্গত করবেন। তাদের আমরা মঞ্চে ডাকছি এবং তাদের একটু চন্দন পরিয়ে আশ্রম ব্রহ্মচারী মাধবানন্দ চন্দন পড়াচ্ছেন। বাবা এইখানে আসো, একটু উলুধ্বনি দাও মায়েরা। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা কি
তাকে উত্তরে পড়াচ্ছেন সৌরভানন্দ ব্রহ্মচারী, তাকে ব্যাস পড়াচ্ছেন মাধবানন্দ ব্রহ্মচারী, তাকে ব্যাস পড়াচ্ছেন আমাদের সৌরভানন্দ ব্রহ্মচারী। স্মারক তুলে দিচ্ছেন আমাদের শিল্পী রাহুল মিত্র মুস্তাফিকে বাবা স্মারক তুলে দিচ্ছেন আমাদের আশ্রম অধ্যক্ষ শ্রীমৎ সোমেশানন্দ গিরি মহারাজ। সবাই একটু হাততালি দেবেন। এবং ভবার একটা চিত্রপট এবং ভবার ভজন বই তুলে দিচ্ছেন আমাদের আশ্রম অধ্যক্ষ শ্রীমৎ সোমেশানন্দ গিরি মহারাজ। দেবম পাল সঙ্গতে আছেন, তাকে আমরা চন্দন পড়াচ্ছি। মাধব ব্রহ্মচারী চন্দন পড়াচ্ছেন। উত্তরে পড়াচ্ছেন আমাদের সৌরভানন্দ ব্রহ্মচারী, ব্যাস পড়াচ্ছেন মাধব ব্রহ্মচারী। সৌরভ ব্রহ্মচারী ব্যাস পড়াচ্ছেন। গেস্ট কার এবং ভবার স্মারক প্রদান করেছেন আমাদের আশ্রম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সোমেশানন্দ গিরি মহারাজ। জয় বাবা, জয় মা। প্রণম্য মহারাজকে আমার প্রণাম জানাই এবং যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকের উপস্থিতিকে আমার প্রণাম জানিয়ে শুরু করছি। মহারাজ বলেছিলেন ভবা পাগলার গান গাইতে, আমি অতটা প্রস্তুত নই, কিছু গান গাইব। শুরু করছি আদ্যাস্তোত্র দিয়ে এবং মহাবিদ্যা আদ্যাশক্তি গান দিয়ে, তারপর ভবা পাগলার গান শোনাবো। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ वैकुण्ठे सर्वमङ्गला इन्द्राणी अमरवत्याम्बिका वरुणालये यमालये कालरूपा कुबेरभवने शुभा महानन्दाग्निकोणे च वायव्यां मृगवाहिनी नैऋत्यं रक्तदन्ता च ऐशान्यां शूलधारिणि पाताले वैष्णवीरूपा सिंहले देवमोहिनी सुरसा च मणिद्वीपे लङ्कायां भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे विरजा ओड्रदेशे च कामाख्या नीलिपर्वते कालिका बङ्गदेशे च अजध्यायं महेश्वरी वर्णस्य अन्नपूर्णा गयाक्षेत्रे गैश्वरी कुरुक्षेत्रे भद्रकाली ब्रजे कत्यायनी परा द्वारकायं महामायं मथुरायं महेश्वरी शुद्धा त्वं सर्वभूतानं बेला त्वं सागरस्य च नवमी शुक्लपक्षस्य कृष्णशैकादशी परा दक्षस्य दुहिता देवी दक्षयज्ञविनाशिनी रामस्य जानकी त्वं हि रावणध्वंसकारिणी चण्डमुण्डबध्ये देवी रक्तबीजविनाशिनी निशुम्भ शुम्भ मथिनी मधुकैटवघातिनी विष्णुभक्तिप्रदा दुर्गा सुखदा मोक्षदा सदा जया मे
जागृतः पातु विजया पातु पृष्ठतः नारायणी शीर्षदेशे सर्वांगे सिंहवाहिनी शिवदूते उग्रचण्डा प्रत्यङ्गे परमेश्वरी विशालाक्षी महामाया कौमारी शङ्खिनी शिवा चक्रिणी जयदात्री च रणवत्तारणप्रिया दुर्गा जयन्ती काली च भद्रकाली महोदरी नारसिंही च वराहि सिद्धिदात्री सुखप्रदा भयङ्करी महारौद्री महाभय विनाशिनी इति ब्रह्मयामले ब्रह्मनारद संवादे आद्या स्तोत्रं समाप्तम्। महावेदा आदाशोते परमेश्वरी कालिका महावेदा आदाशोते परमेश्वरी कालिका परमा प्रकृति जगद जगदम्बिका भवानी त्रिलोक साधिका महावेदा आदाशक्ति परमेश्वरी कालिका महावेदा आदाशक्ति परमेश्वरी कालिका। महाकाली महासरस्वती महालक्ष्मी तुमी भगवती महाकाली महासरस्वती महालक्ष्मी तुमी भगवती तुमी वेद माता तुमी गायत्री तुमी তুমি গায়ত্রী ষোড়শী কুমারী বালিকা মহাবেদা আদাশক্তি পরমেশ্বরী কালিকা। সৃষ্টি করিয়া করিতেছ রায় সমুদ্রের জলবিম্ব প্রায় ও ব্রহ্মা বিষ্ণু রুদ্র মা মহামায়া তব মায়ায়
অশুভ নাশিনী তারা মঙ্গল সাধিকা মহাবীতা আদাশকী পরমেশ্বরী কালিকা পরমা প্রকৃতি জগদম্বিকা পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক কালিকা মহাবীতা আদাশকী পরমেশ্বরী কালিকা মহাবীতা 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 মঙ্গল করো তুমি জননী মঙ্গল করো তুমি জননী বাবু মঙ্গল করো তুমি জননী কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ মা ভৈ কহ কমল বদনী মঙ্গল করো তুমি জননী বাবু মঙ্গল করো তুমি জননী রক্তরঞ্জিত তব কলেবার পদতলে শোভে শিব সুন্দর রক্তরঞ্জিত তব কলেবার পদতলে শোভে শিব সুন্দর শ্মশানে প্রজ্বলিত অগ্নি ভয়ঙ্কর শ্মশানে প্রজ্বলিত অগ্নি ভয়ঙ্কর সব সাধনায় মগ্ন শ্মশানবাসিনী সব সাধনায় মগ্ন শ্মশানবাসিনী মঙ্গল করো তুমি জননী মঙ্গল করো তুমি জননী মধুর হাসি ভরা মুখমণ্ডলে দেবতা সুরে যত আনন্দে দোলে মধুর হাসি ভরা মুখমণ্ডলে দেবতা সুর যত আনন্দে দোলে ব্রহ্মাণ্ড দোলে আর অবাদলে ব্রহ্মাণ্ড দোলে আর অবাদলে জবা চরণে দোলে দিন জামিনে মঙ্গল করো তুমি জননী আগো মঙ্গল করো তুমি জননী কমল
আশীর্বাদ দেহ কমল নয়নে চাও আশীর্বাদ দেহ মা ভৈ কহ কমল বদনে মঙ্গল কর তুমি জননী মাগো মঙ্গল কর তুমি জননী মাগো মঙ্গল কর তুমি জননী। কখনো কে রঙ্গে থাকো মা কখনো কে রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী কখনো কে রঙ্গে থাকো মা কখনো কে রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী তুমি রঙ্গে ভঙ্গে অভাঙ্গে অনঙ্গে ভঙ্গ দাও জননী রঙ্গে ভঙ্গে অভাঙ্গে অনঙ্গে ভঙ্গ দাও জননী শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী কখনো কে রঙ্গে থাকো মা কখনো কে রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী লম্ভে ঝম্পে কম্পে ধরা ও সে ধরা করালিনী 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 তুমি ত্রিগুণা ত্রিপুরা তারা ভয়ঙ্করা কাল কামিনী ত্রিগুণা ত্রিপুরা তারা ভয়ঙ্করা কাল কামিনী শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী কখনো কে রঙ্গে থাকো মা কখনো কে রঙ্গে থাকো মা সাধকের বাঞ্ছা পূর্ণ করো নানা রূপ ধারিণী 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 তুমি কমলে
কমলে নাচো মা পূর্ণ ব্রহ্ম সনাতনে কমলে কমলে নাচো মা পূর্ণ ব্রহ্ম সনাতনে শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী কখনো কে রঙ্গে থাকো মা কখনো কে রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী শ্যামা সুধা তরঙ্গিনী কালে সুধা তরঙ্গিনী মা। জয় বাবা, জয় বাবা, খুব সুন্দর হচ্ছে। রাহুল খুব ভালো গাইছে, খুব আনন্দ। ঠিক, প্রণাম নেবেন মহারাজ। জয় বাবা। ভরসা করে এ ভব কান্ডারে জয় বাবা, জয় বাবা। ভরসা করে এ ভব কান্ডারে হালটি ছাড়িয়া তারে হালটি ছাড়িয়া তারে বাউ বাউ দাও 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 রে নদী ভরা ঢেউ বুঝো না তোকে জয় বাবা, বাবা পাগলা কি হরি হরি বল। বাবা পাগলার বহু প্রচারিত গান। নদী ভরা ঢেউ বুঝো না তোকে কেন মায়ার তোরে বাউ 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 রে নদী ভরা ঢেউ ভরসা করে এ ভব কান্ডারে ভরসা করে এ ভব কান্ডারে হালটি ছাড়িয়া তারে দাও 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 রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন ভাবের তোরে দাও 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 রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন তোরে নিজে বাউ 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 রে নদী ভরা ঢেউ বাইতে জানো না কেন ধরো বাইতে জানো না কেন ধরো হাল মাঝে তুই মন মাঝে তাই হলো রে মাতাল বাইতে জানো না কেন ধরো ভোলা মন রে বাইতে জানো না কেন ধরো হাল মন মাঝে রে তুই বড়ই মাতাল বুঝে বল তারে যেতে হবে পারে বুঝে বলো তারে যেতে হবে পারে
অবেলার পানি চাও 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 রে অবেলার পানি চাও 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 রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন তোরে নিজে বাহু বাহু বাউ রে নদী ভরা ঢেউ বাইতে ছিল তোরে পাগলা ভাবা বাইতে ছিল তোরে পাগলা ভাবা ভোলা মন রে বাইতে ছিল তোরে পাগলা ভাবা ভাঙা তোরে জলে ডুবা ডুবা বাইতে ছিল তোরে পাগলা ভাবা ভাঙা তোরে জলে ডুবা ডুবা চুবন খেয়ে ধরেছে পায় চুবন খেয়ে ধরেছে পায় ওহে কান্ডারে আমার বাঁচাও বাঁচাও রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন তোরে নিজে বাউ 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 রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন তোরে নিজে বাউ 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 রে ভরসা করে এ ভব কান্ডারে ভরসা করে এ ভব কান্ডারে হালটি ছাড়িয়া তারে হালটি ছাড়িয়া তারে হালটি ছাড়িয়া এখন দাও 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 রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন তোরে নিজে বাহু বাউ বাউ রে নদী ভরা ঢেউ নদী ভরা ঢেউ নদী ভরা জয় ভবা জয় ভবা শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা কি পাগলি মাই কি ভবার ভবদারা মাই কি। আমাদের আজকের এই সঙ্গীত অনুষ্ঠান এখানেই বিশ্রাম নিচ্ছে। অনেক শুনলে অনেক ভালো হতো, কিন্তু আমরা প্রোগ্রাম এত ঠাসা পটপট হয়ে গেছে, তাই নৃত্য অনুষ্ঠানটা আগে হবে, তারপরে আবার বাউল গানের দল বীরভূম থেকে যারা এসছে তারা করবে। খুব ভালো লাগছে, ছাড়তেও ইচ্ছা করে না, মানে শেষ হয়েও শেষ হয় না এরকম ব্যাপার। খুব ভালো লাগলো রাহুল, সঙ্গত খুব সুন্দর।